হ্যালো অ্যান্ড ওয়েলকাম রাবিন ট্রাভেল অ্যান্ড ব্লগ ক্রিয়েশন চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আপনারা জানেন খুলনা শহরের কিন্তু নানা ধরনের অবকাঠামোগত যে উন্নয়ন, সেই উন্নয়ন কিন্তু চলমান রয়েছে। তার ধারাবাহিকতায় খুলনার যে ময়লাপোতা মোড় রয়েছে সেখান থেকে 0 পয়েন্ট পর্যন্ত কিন্তু এই সড়কটি 4 লেনের একটি সড়কে উন্নীত করা হয়েছে। আর এই যে সড়ক, এই সড়কে আপনারা জানেন যে গল্লামারিতে ময়ূর নদীর উপরে ব্রিজ রয়েছে। অ্যাকচুয়ালি সেখানে দুটো ব্রিজ ছিল, তো সেই দুটো ব্রিজ কিন্তু ভেঙে ফেলে সেখানে ঢাকার যে হাতির ঝিল রয়েছে, সেই হাতির ঝিলের যে খালের উপরে যে ব্রিজগুলো রয়েছে সেই ব্রিজের মতো করে 8 সেতু নির্মাণ করা হবে, 4 লেনের একটি সেতু নির্মাণ করা হবে। তো আমি যতদূর শুনেছি যে সেখানে যে দুটি সেতু রয়েছে তার মধ্যে একটি সেতু ইতিমধ্যে ভেঙে ফেলা হয়েছে এবং সেখানে আসলে নতুন ব্রিজের কাজ শুরু হয়েছে কিনা বা ব্রিজটি কী অবস্থায় আছে ভেঙে ফেলার পরে, সেই বিষয়গুলো নিয়েই আসলে এই ভিডিওটি সাজিয়েছি। তো আমি এখন সেই গল্লামারির যে ময়ূর নদীর উপরে যে ব্রিজ রয়েছে সেখানে যাব এবং সেই ব্রিজটি ভাঙার পরে কি অবস্থা এবং কাজ শুরু হয়েছে কিনা সেই যাবতীয় তথ্যগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো এবং দেখানোর চেষ্টা করব। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি শেষ পর্যন্ত আপনারা আমার সাথেই থাকবেন। তো চলুন সেখানে যাওয়া যাক। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এখন পৌঁছে গেছি খুলনার যে গল্লামারি রয়েছে সেই গল্লামারি মোড়ে, এবং একটু সামনেই রয়েছে ময়ূর নদী, ময়ূর ব্রিজ, এবং সেই ময়ূর ব্রিজ যে কাজ কতদূর হলো বা ব্রিজ ভেঙে ফেলার পরে কি অবস্থা সেটি আপনাদেরকে দেখাবো। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে এক পাশের যে রাস্তা, এই রাস্তা সেতু নির্মাণের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে এবং এক পাশের সড়ক চলছে। এখন আপনারা দেখতে পাচ্ছেন এই গল্লামারির ময়ূর ব্রিজের উপরে যে 2 লেনের একটি ব্রিজ তৈরি করা হবে, তো সেই ব্রিজের শুভ উদ্বোধন অলরেডি হয়ে গিয়েছে, তার একটি ফলক। তো এই ব্রিজটির যে কাজ, সেই কাজটি উদ্বোধন করেছেন জনাব শেখ সালাউদ্দিন জুয়েল, মাননীয় সংসদ সদস্য খুলনা 2। এখন আমি আছি সেই ব্রিজের কাছেই যেখানে দুটি ব্রিজ ভেঙে 2 লেন বিশিষ্ট একটি দৃষ্টিনন্দন ব্রিজ তৈরি করা হবে। তো এখানে আপনারা একটি ক্রেন দেখতে পাচ্ছেন, যে ক্রেন দিয়ে এই ব্রিজটি ভাঙা হয়েছে। আর এখন যে আপনারা ব্রিজটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সেই দুটি ব্রিজের একটি ব্রিজ, যেটি আপনারা দেখতে পাচ্ছেন এখন পরিত্যক্ত অবস্থায় রয়েছে, অর্থাৎ ভেঙে ফেলা হয়েছে, কিন্তু পুরোপুরি এখনো বিচ্ছিন্ন করা হয়নি যদিও, কিন্তু পুরোপুরি ভেঙে ফেলা না হলেও এটি অনেকটাই ধ্বংস করে দেওয়া হয়েছে। যে দুটি ব্রিজের মধ্যে যে পুরনো ব্রিজটি ছিল বাম পাশে, সেটি আপনারা এখন দেখতে পাচ্ছেন, এবং এই সড়কে এই ব্রিজের মাধ্যমে কিন্তু এই যে বাম পাশের যে সড়কটি থেকে কিন্তু কোনো যানবাহন চলাচল করছে না। এবং এই গল্লামারিতে ময়ূর নদীর উপরে যে দৃষ্টিনন্দন 2 লেনের ব্রিজটি নির্মাণ করা হবে, তার প্রথম পদক্ষেপই হলো এটি, এই যে বাম পাশের যে পুরনো ব্রিজটি রয়েছে এই ব্রিজটি ভেঙে ফেলা। আপনারা দেখতে পাচ্ছেন যে এই ব্রিজটি দিয়ে আমরা অনেকেই আসলে যাতায়াত করেছি, কিন্তু এটি এখন স্মৃতি। এখানে এখন এই ব্রিজটি অনেকাংশে ভেঙে ফেলা হয়েছে এবং কিছুদিনের মধ্যে হয়তো পুরোটাই ভেঙে ফেলা হবে। তো যে সেতুটি আমরা কাছ থেকে এতক্ষণ দেখছিলাম যে ভেঙে ফেলা হয়েছে, এখন আমরা দূর থেকে দেখছি সেই সেতুটি। আর এই সেতুটি কিন্তু অনেক পুরনো। আসলে এই সেতুটি নির্মাণ করা হয়েছে ব্রিটিশ আমলে বা ব্রিটিশ আমল থেকে যখন পাকিস্তান আমলে প্রবেশ করে, অর্থাৎ 1940 থেকে 1950 এর মধ্যেখানে কোনো একটি সময় এই ব্রিজটি তৈরি করা হয়েছে। অর্থাৎ এই ব্রিজটি কিন্তু অনেক পুরনো, যে ব্রিজটি ভেঙে ফেলা হয়েছে। তো এই ময়ূর নদীর উপরে সেই ব্রিজটি কিন্তু ছিল, এবং তারপরে 2015-16 সালের দিকে যে দ্বিতীয় যে ব্রিজটি
তো সেই ব্রিজটি তৈরি করা হয়। তো আমরা এখন যে ব্রিজটি পরে তৈরি করা হয়েছে সেই ব্রিজটি আপনাদেরকে দেখাবো। সেটি অবশ্য কিছুদিনের মধ্যে ভেঙে ফেলা হবে। তো তার আগে চলুন সেই ব্রিজটি একটু দেখে নেওয়া যাক। তো এখন আমি আছি যে গল্লামারি যে ময়ূর ব্রিজ, দ্বিতীয় যে ময়ূর ব্রিজটি ছিল সেই দ্বিতীয় ময়ূর ব্রিজের পাশে। তো এই ব্রিজটি কিন্তু সেই পুরনো ব্রিজের পাশে 2015-16 সালের দিকে তৈরি করা হয়েছিল। তো দেখতে পাচ্ছেন যে এই ব্রিজটি দিয়েই এখন সবগুলো যানবাহন চলছে, অর্থাৎ পাশের ব্রিজটি যেহেতু ভেঙে ফেলা হয়েছে। তো চলুন আমরা একটু কাছে গিয়ে দেখি। এখন আমি আছি খুলনার যে গল্লামারি ময়ূর ব্রিজের উপরে যে দ্বিতীয় ব্রিজটি যে নির্মাণ করা হয়েছিল 2015-16 সালের দিকে, সেই ব্রিজের উপরে। তো আর এখানে বাম পাশে আপনারা দেখতে পাচ্ছেন যে পুরনো যে ব্রিজটি, সেই ব্রিজটি যে ভেঙে ফেলা হয়েছে সেটি এখান থেকে আরও ভালোভাবে দেখা যাচ্ছে। আপনারা জানেন যে এই গল্লামারি থেকে 0 পয়েন্টের যে রোড, এই রোডে খুলনা বিশ্ববিদ্যালয়, খুলনার যে আবহাওয়া অফিস সহ নানা ধরনের অবকাঠামোগত যে কাঠামোগুলো রয়েছে। তো এইসব কারণে আসলে এই যে এই গল্লামারির যে রোডটি, এই রোড এবং এই ব্রিজের উপরে অনেক যাত্রী বা লোকজনের যে চাপ, সেই চাপ সৃষ্টি হয়েছিল। এবং এই যে রাস্তা এবং এই গল্লামারির যে ব্রিজ, এই ব্রিজের উপর যানবাহনের চাপ অনেকটা বৃদ্ধি পায়। তো সেই চাপকে মোকাবেলা করার জন্যই আসলে 2015-16 সালের দিকে 7 কোটি টাকা ব্যয়ে এই দ্বিতীয় যে সেতুটি আপনারা দেখতে পাচ্ছেন, এই সেতুটি নির্মাণ করা হয়। এই সেতুটিও অবশ্য এখন ভেঙে ফেলা হবে। তো ভেঙে ফেলার আগে আসলে 2015-16 সালের পরে এখন 2023, মাত্র 7 বছর এই সেতুটি ছিল। তো কিছুদিন পরে এই সেতুটি ভেঙে আমরা যেমনটি বলছিলাম যে 2 লেন বিশিষ্ট একটি সেতু নির্মাণ করা হবে। তো যে সেতুটি হবে ঢাকার যে হাতির ঝিল রয়েছে, সেই হাতির ঝিলের যে আর্চ সেতু, সেই আর্চ সেতুর ডিজাইন ফলো করে। তো আমরা এতক্ষণ গল্লামারির যে দ্বিতীয় ব্রিজটি, যেটি 2015-16 সালের দিকে তৈরি হয়েছে, সেটি দেখছিলাম। তো এই ব্রিজটি নিয়ে কিন্তু পত্রিকায় অনেক সমালোচনা, অনেক লেখালেখি হয়েছে যে এই ব্রিজটি যে তৈরি করা, এই তৈরি করার কাজটিও কিন্তু কিছুটা অপরিকল্পনার মাধ্যমে করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে সেতুটি, এই সেতুটির নিচে কিন্তু নদীর সারফেসের উপরে কিন্তু তেমন একটা জায়গা ফাঁকা নেই। এখন শীতকাল বলে আসলে পানির লেভেল একটু বেশি নেমে গিয়েছে, কিন্তু এই পানির লেভেলটি কিন্তু আরও উপরে থাকে। তো ফলে যে নৌ চলাচল বা নৌযান চলাচলগুলো, সেগুলো কিন্তু খুব পরিমাণে ব্যাহত হতো। তো এখন তো যাই হোক, নতুন যে 2 লেনের যে ব্রিজ করা হবে, অর্থাৎ 4 লেনের মানে 2 সড়কের যে ব্রিজ করা হবে, তো তাতে তো এই ব্রিজটিও তো ভেঙে ফেলতে হবে এবং নতুন ব্রিজ করতে হবে। কিন্তু এই যে 7 বছর আগে কিন্তু একটি অপরিকল্পিতভাবে এই ব্রিজটি তৈরি করা হয়েছিল। এই নদীর নিচ থেকে কিন্তু কোনো নৌযান চলাচলের কোনো ব্যবস্থা ছিল না। দেখেছিলাম এতক্ষণ, এখন আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি প্রথমে দেখাচ্ছিলাম যে এই ব্রিজটি কিন্তু অধিকাংশ ভেঙে ফেলা হয়েছে। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন যে এই ক্রেনটি দিয়ে কিন্তু এই পাশের যে পুরনো ব্রিজটি, এই ব্রিজটি ভাঙার কাজ চলছে। এই যে একটি ক্রেনের মাধ্যমে এবং এই যে ক্রেনের একদম একটি নল, এখানে প্রেসার দিয়ে এই যে গল্লামারির যে পুরনো ব্রিজটি, এই ব্রিজটি ভেঙে ফেলা হচ্ছে এবং এই ব্রিজটি কিন্তু পুরোপুরি ভেঙে ফেলা হবে। এবং এই যে আমি এখন যে ব্রিজের উপর দাঁড়িয়ে আছি, অর্থাৎ দ্বিতীয় ব্রিজটি, যেটি 2015-16 সালে তৈরি করা হয়েছিল 7 কোটি টাকা ব্যয়ে। তো এই ব্রিজটিও ভেঙে ফেলা হবে। এই দুটি ব্রিজ ভেঙে ফেলে কিন্তু গল্লামারির যে 2 সড়ক বিশিষ্ট 4 লেনের যে ব্রিজটি নতুন, যে হাতির ঝিলের যে ব্রিজগুলো রয়েছে, সেই ব্রিজের নষ্ট হচ্ছে। তো সেই ব্রিজটি নির্মাণ করা হবে। আপনারা এখন দেখতে পাচ্ছেন যে এই ব্রিজটি, যে পুরনো ব্রিজটি, আপাতত এই পুরনো ব্রিজটি আগে ভেঙে ফেলে এখানে হয়তো প্রথম যে ব্রিজের যে প্রথম অংশ, অর্থাৎ একটি সড়কের কাজ শেষ হবে এবং তারপরে এই আমি এখন যে নতুন যে ব্রিজটির উপর দাঁড়িয়ে আছি, এই ব্রিজটিও তারপরে ভেঙে ফেলা হবে। কারণ একটি ব্রিজের কাজ শেষ না করলে আসলে এখানে চলাচল কিন্তু সম্পূর্ণটাই বন্ধ হয়ে যাবে, তার কারণে একটি একটি করে করা হচ্ছে। এখন আমি আছি সেই গল্লামারির যে ময়ূর ব্রিজ, সেই ব্রিজের অপর প্রান্তে। তো এখান থেকে আপনারা একটু ভালোভাবে দেখতে পাচ্ছেন
এই যে বাম পাশের যে পুরাতন ব্রিজটি, সেই ব্রিজটি তো ভেঙে ফেলা হচ্ছে। আর ডান পাশের যে হচ্ছে নতুন ব্রিজটি, 7 বছর আগে যে ব্রিজটি তৈরি করা হয়েছে, তো সেই ব্রিজটি এখনো ভাঙা হয়নি, তো পরে অবশ্যই ভেঙে ফেলা হবে। আর এখন চলুন আমরা এই যে নতুন ব্রিজ তৈরি করা হবে 2 সড়কের 4 লেনের ঢাকার হাতির ঝিলের যে নকশা, সেই নকশাকে অনুসরণ করে সেই ব্রিজটি সম্পর্কে কিছু তথ্য জানা যাক। সেই ব্রিজটি কিন্তু হবে দৈর্ঘ্যের দিক থেকে 70 মিটার এবং প্রস্থের দিক থেকে হবে হচ্ছে 20 মিটার। অর্থাৎ আপনারা জানেন 2 সড়ক এবং 4 লেন, সেহেতু প্রস্থ 20 মিটার হবে। আর এর যে নদী গর্ভ থেকে অর্থাৎ নদীর সারফেস থেকে 5 মিটার উঁচুতে এই ব্রিজটি নির্মাণ করা হবে এবং নদীর মাঝখানে কোনো পিলার থাকবে না, পিলার থাকবে দুই সাইডে নদীর। আর এই যে ব্রিজটি তৈরি করা হবে, এই ব্রিজটির টোটাল যে নির্মাণ ব্যয় সেটি ধরা হয়েছে 67 কোটি টাকা। তো আশা করি খুব অতি শীঘ্রই এই ব্রিজটির কাজ আসলে শেষ হবে এবং আমরা একটি দৃষ্টিনন্দন ব্রিজের পাশাপাশি দৃষ্টিনন্দন যে ঘোরার জায়গা, সেই ঘোরার জায়গা আমরা পাবো। কিছু পত্রিকা মারফত আমরা যেটি জানতে পারছি সেটি হচ্ছে এই যে নতুন যে গল্লামারীর ময়ূর ব্রিজ তৈরি করা হবে, তার 2 পাশে 2টি ইন্টারসেকশন লুপ তৈরি করা হবে। তার একটি হবে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এই ব্রিজ থেকে এই পাশে কিছু দূর হেঁটে আসলে এখানে এই যে বটিয়াঘাটা বা বিশ্ব রোডের দিকে একটি রোড চলে গিয়েছে। তো ব্রিজ থেকে এই রোড পর্যন্ত একটি ইন্টারসেকশন লুপ হবে পাশ থেকে। আরেকটি ইন্টারসেকশন লুপ যেটি করা হবে সেটি করা হবে ব্রিজের অপর প্রান্তে। আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে এই যে বাম দিকে সোনাডাঙ্গা 250 বেড বয়রার দিকে যে রোডটি চলে গিয়েছে, তো ব্রিজ থেকে যে বাম পাশ থেকে এখানে আরেকটি এই যে সোনাডাঙ্গা রোডে আরেকটি ইন্টারসেকশন লুপ করা হবে ব্রিজ থেকে। তো ইন্টারসেকশন লুপ সহ একটি এই ব্রিজটির একটি নকশা কিছু পত্রিকায় প্রকাশিত হয়েছে। তো সেখান থেকে একটি ছবি আমি এখন স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা যেন বুঝতে পারেন যে কেমন হবে এই ব্রিজটি ইন্টারসেকশন লুপ সহ। মূলত গল্লামারী থেকে 0 পয়েন্ট পর্যন্ত যে রোড, সেই রোডের ময়ূর নদীর উপরে যে নতুন ব্রিজ নির্মাণ হবে এই পুরাতন ব্রিজ দুটি ভেঙে, তো সেটি ছিল আমাদের আজকের এই ভিডিওর প্রতিপাদ্য বিষয়। তো এই ব্রিজটি ভেঙে ফেলা হচ্ছে এবং নতুন ব্রিজটি কেমন নির্মাণ করা হবে সেইগুলো সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার জন্যই আসলে ভিডিওটি করা। আর আশা করি যে এই যে গল্লামারীর যে ময়ূর ব্রিজের সংলগ্ন যে এলাকাটি, এটি আসলে যে পরিবেশগত যে অবস্থা সেটি একটু খারাপই ছিল বলা যায়। তো নতুন ব্রিজটি সম্পন্ন হলে এই অবস্থার উন্নতি হবে। আর নতুন ব্রিজটি তৈরি শেষ হলে অবশ্যই আমি চেষ্টা করব যে আরেকটি ভিডিও আপনাদেরকে দেওয়ার জন্য। তো এই ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও পর্যন্ত সবাইকে টাটা।